নমস্কার বন্ধুরা, এভরিওয়ান নিডস বাংলা হেলথ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন হেলথ টপিক নিয়ে আলোচনা করব। কিছুতেই কাশি কমছে না, ক্যান্সার নয় তো? কোন কাশি, কিসের লক্ষণ, কিভাবে বুঝবেন? ফুসফুসের ক্যান্সারের অন্যতম প্রধান লক্ষণ হলো কাশি, কিন্তু সর্দি কাশি তো ঘরে ঘরে লেগে থাকে। বিশেষ করে ঠান্ডা গরমে আরো বাড়ে এই সমস্যা। তাহলে কিভাবে চিনবেন কোন কাশিতে আপনার কি হতে পারে বা কি লক্ষণ কি? অধিকাংশ কাশির ক্ষেত্রে ক্যান্সার হানা দেয় গুপ্ত ঘাতকের মতো, জানান দেয় না আগে থেকেই। ফুসফুসের ক্যান্সারও তার ব্যতিক্রম নয়। পরিসংখ্যানগতভাবে ক্যান্সার আক্রান্ত রোগীদের মধ্যে এই ধরনের ক্যান্সারই সবচেয়ে বেশি, অথচ প্রাথমিক অবস্থায় এই রোগীতে চিহ্নিত করা বেশ কঠিন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বলেছেন, অধিকাংশ ক্ষেত্রে ফুসফুসের ক্যান্সারের অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে কাশি। অন্য বেশ কিছু গবেষণাতেও দেখা গেছে একই বিষয়। প্রায় 65% ক্ষেত্রে ফুসফুসের ক্যান্সার ধরা পড়ার সময়ে কাশির সমস্যা থাকে রোগীদের। রোগ যদি ছড়িয়ে যায় তবে সেক্ষেত্রে আরো বেড়ে সমস্যা হয়। কিন্তু কাশি তো ঠান্ডা লেগেও হতে পারে, বিশেষ করে ঠান্ডা গরমের সময় কাশির সমস্যা ঘরে ঘরে। তাহলে কিভাবে চিনবেন কোন কাশি কিসের লক্ষণ? শ্বাসনালীতে যে কোনো ধরনের সমস্যার প্রথম লক্ষণ হলো কাশি। ফুসফুসের ক্যান্সারের অনেক সময় শ্বাসনালীতে পথ রুদ্ধ হয়, তাই কাশি হয়। আবার অনেক সময় ফুসফুসের ক্যান্সারে বুকে জল জমে যায়, একে বলে প্লুরাল ইফিউশন। এরও প্রাথমিক লক্ষণ কাশি। অনেক সময় টিউমারের মিউকাস বা শ্লেষ্মার চলাচলের পথ আটকে দেয়, তাতেও কাশি হতে পারে। কিন্তু সাধারণ কাশির সঙ্গে এর সম্পর্ক হলো, সাধারণ কাশি কয়েক সপ্তাহে স্থায়ী হয় না। স্থায়ী হয় না। কাশি যদি কয়েক সপ্তাহ, মোটামুটিভাবে 2 মাসের বেশি স্থায়ী হয় বা ক্রমাগত বেড়ে চলে, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অনুসারী লক্ষণ: শুরুর দিকে সাধারণত ক্যান্সারের কাশির সঙ্গে মিউকাস বা শ্লেষ্মা থাকে না, কিন্তু গলা ও বুক রুদ্ধ হয়ে আসে। সবসময় মনে হয় গলা সাফ করার দরকার। এরপর কাশির পাশাপাশি ফুসফুসের ক্যান্সারের আরও কিছু লক্ষণ দেখা যায়, যা সর্দি কাশির থেকে আলাদা। শ্লেষ্মার সঙ্গে রক্তক্ষরণ বা লাল রঙের কফও ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। কাশির ধরনের পরিবর্তন ও ক্যান্সার কোষের বৃদ্ধির লক্ষণ হতে পারে। বুকে ব্যথা যদি কিছুতেই না কমে, তাহলে তো ক্যান্সারের লক্ষণ হতে পারে। অনেক ক্ষেত্রে শ্বাস নেওয়ার সময় বা হাসতে গিয়ে ব্যথা অনুভূতি হওয়া অস্বাভাবিক নয়। অল্প কাজেই হাঁপিয়ে ওঠা, ক্লান্ত লাগার মতো অসুবিধাও ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যান্য লক্ষণ: ক্যান্সার শরীরে বাসা বাঁধলেও প্রধান লক্ষণ ছাড়াও আরও কিছু লক্ষণ দেখা যায়। অনেক সময় কোনো না কোনো কারণ ছাড়া গলা বসে যাওয়া। বহু ধরনের ক্যান্সারের ক্ষেত্রে এটা দেখা যায়। আক্রান্তের ওজন দ্রুত কমে যাওয়া, ক্ষুধামন্দা, বারবার ঠান্ডা লাগা, দীর্ঘদিন সংক্রমণ থেকে মুক্তি না পাওয়ার লক্ষণও হতে পারে এই মারণ রোগ। মোট কথা, সাধারণ মানুষের পক্ষে আলাদা করে ক্যান্সার কাশি চিনে নেওয়া খুবই সহজ নয়। দরকার যথাযথ পরীক্ষা। যত আগে ক্যান্সার ধরা পড়বে, তত বাড়বে চিকিৎসার সুযোগ। কাজেই কাশি হলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।